নমস্কার বন্ধুরা, গিরিরাজ হার্বাল কেয়ার এবং বশিষ্ঠ যোগা প্রশিক্ষণ কেন্দ্রের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন এবং আমন্ত্রণ। মশলা ঔষধি পর্বে অর্থাৎ রান্নাঘরে থাকা বিভিন্ন মশলাকে কিভাবে আমাদের অসুবিধাতে আমরা ওষুধ বানিয়ে কাজে লাগাতে পারি সেই নিয়ে আজকে বিশেষ আলোচনা পর্বে রয়েছে লবঙ্গ। মাথা যন্ত্রণায় নানা কারণে মাথার যন্ত্রণা হতে পারে। অনেকের প্রতিদিন মাথায় যন্ত্রণা হয়, যে কারণেই মাথা যন্ত্রণা হোক না কেন তা এড়াতে কি করবেন? লবঙ্গ গুঁড়ো 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ, গা সওয়া গরম জল 2 কাপ। শুকনো কড়া আঁচে বসিয়ে লবঙ্গ ভাজুন, খুব বেশি ভাজবেন না। এবারে পরিষ্কার শিলে গুঁড়ো করুন, পরিষ্কার শিশিতে ভরে রাখুন। 1 চিমটে লবঙ্গ নিয়ে অল্প গরম জলে সকালে ও বিকেলে খান, মাথার যন্ত্রণা কমবে। চোখ ও কানের অসুখেও এভাবে লবঙ্গ ব্যবহার করতে পারেন। হাঁপানি রোগীরাও এভাবে লবঙ্গ ব্যবহার করলে উপকার পাবেন। দাঁতে ব্যথায় খুব দাঁতের যন্ত্রণা, ছটপট করছেন, তা কমাতে কি করবেন? লবঙ্গ 2 থেকে 3টা শুকনো কড়ায় টিমে আঁচে লবঙ্গ ভেজে গুঁড়ো করুন। 1 চিমটে লবঙ্গ নিয়ে ব্যথা দাঁতের গোড়ায় টিপে ধরুন, চটজলদি ব্যথা আরাম হবে। বারবার ব্যবহার করলে মুখ ধুয়ে নেবেন। চোখ ওঠায় ঠান্ডা লেগে অথবা জীবাণু থেকে চোখ উঠতে পারে, তখন কি করবেন? লবঙ্গ 2-3টা, ফোটানো গরম জল আধ কাপ। 2-3টা লবঙ্গ জলে ভিজিয়ে রাখুন। পরিষ্কার তুলো বা ন্যাকড়া ওই জলে ভিজিয়ে চোখ পরিষ্কার করুন। দিনে 2-3 বার এভাবে পরিষ্কার করতে হবে। চোখের লাল ভাব কমবে, পিছুটি পড়া বন্ধ হবে। এর কারণ কি? লবঙ্গ তেলে থাকে নানা রকমের জৈব রাসায়নিক। এরা একসাথে আমাদের নাক, মুখ ও শ্বাসনালীর জীবাণু মেরে ফেলতে পারে। আর বন্ধুরা, ভিডিওটির শেষে আমি আরেকটি কথা বলবো যে আপনারা ভেষজ ওষুধ সবসময় বাড়িতে চাষ করা ওষুধ থেকে বা গাছপালা থেকে বানানোর চেষ্টা করবেন, কারণ নিজের হাতে যতটা তৈরি করতে পারবেন ততটাই এর গুণবত্তাটা খাঁটি হবে। তো সেই জন্য আমি বলবো যে আপনারা অবশ্যই বাড়িতে প্রস্তুত করবেন ওষুধগুলো, তবে গিয়ে এটার উপকারিতা এবং কার্যকারিতা দুটোই ভালো হবে। এবং আমাদের এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন, আর বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করবেন। প্রয়োজনে আমাদের সাথে বাই ফোন বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এবং আমাদের চেম্বারেও ভিজিট করতে পারেন। আর ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে জানাই ধন্যবাদ।